বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারজানা ইসলাম। প্যান গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব আমি তেজপাতা। এখানে আমি এক বাটি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়েছি। বড় সাইজের 3টি পেঁয়াজ এবং 2টি রসুন আর 10-12টি কাঁচামরিচ নিয়েছি। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভালোভাবে ভেজে নেব। আজ আমি রান্না করব দুধ কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ আর আদা বাটা 1 চামচ। এখন আদাটা আমি ভালোভাবে ভেজে নিব। আর কচু আমাদের শরীরের জন্য অনেক উপকার। আমরা কচুটা এখন যেহেতু ইলিশের সিজন, আমরা ইলিশ দিয়ে এভাবে রান্না করে খেতে পারি, তাহলে খুব ভালো লাগবে। এখন দিয়ে দেব আমরা 1/2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। এখন আমি একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এখানে 2টি ইলিশ মাছের মাথা। এখন আমি ভালোভাবে মশলাটার সাথে মাথাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য, ভালোভাবে কষিয়ে নিব মাছটা। ইলিশ মাছের মাথা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কচু। কচুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম কচু, ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। কচুটা আমার কষানো হয়ে গিয়েছে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আবার ঢেকে দিব, পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এখন আবার আমি একটু নেড়ে দিব। হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু। আজকের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।